প্রতিদিনের মতোই এক নির্বিঘ্ন সুন্দর সকাল। প্রকৃতি জেগে উঠছে সূর্যের নরম আলো মেখে। প্রকৃতির সাথে সাথে জেগে উঠছে মানুষ আর পরিকল্পনা করছে আজকের কর্মপদ্ধতি নিয়ে। আস্থা এগ্রো চাঁপাইনবাবগঞ্জের আমনুরা ইউনিয়নের একটি ফার্ম। এই ফার্মের কর্ণধার মাসুম ভাই। তার ঘুমটাও ভেঙেছে বেশ ভোর ভোরেই। ঘুম চোখে খামারের দিকে তাকিয়ে বেশ তৃপ্ত তিনি। সামনে লম্বা একটা দিন, বেশ অনেকগুলো কাজ হাতে, তাই চললেন তড়িঘড়ি করে তৈরি হয়ে নিতে। দিনের শুরুতেই ছোট্ট একটি মিটিং। আজকের দিনে কে কোন দায়িত্ব পালন করবে তাই নিয়ে। আচ্ছা অনুভব, যে কালকে আমাদের 3টা বাচ্চা অসুস্থ ছিল, যেগুলোর ওষুধ দেওয়া হয়েছিল, এগুলা কি সকালে আবার ওষুধ দিছো? ঘাস তো চলে আসছে না, ঘাস রেডি করে তুমি ঘাস দিতে লেগে যাও। হ্যাঁ, আর হচ্ছে যে আরিফকে লাগাও হচ্ছে যে ওই তলাটা ধোয়ার জন্য। হ্যাঁ, তো তুমি ওদিকে খেয়াল রাখবা, সবাই সবার মতো কাজ করো। মিটিং শেষে যে যার কাজে ব্যস্ত। কেউ ঘাস কাটায় ব্যস্ত, কেউ দিচ্ছেন গরুকে ঘাস, ছাগলের শেডে খাদ্য দেয়া, পরিষ্কার করা, সব চলছে একযোগে। মাসুম ভাইয়ের হাতে এখন এক বিন্দু সময় নেই। সমস্ত কিছু তদারকি করছেন নিজ হাতে। মাঝে মাঝে বসছেন তার নিজস্ব কক্ষে, খেয়ে নিচ্ছেন 1 কাপ চা। তবুও ফাঁক পেলেই দেখে নিচ্ছেন সিসি ক্যামেরা। যাই হোক, এভাবেই কাটে মাসুম ভাইয়ের দিন। আর বাকিটা শুনব মাসুম ভাইয়ের কাছ থেকেই। প্ল্যান ছাড়াই এত সুন্দর খামার কিভাবে করলেন? না, আসলে আমি ব্যক্তিগতভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, সেটা একটা ব্যাপার। আর একটা বিষয় হলো যে আমার এই খামারটা আমি যেহেতু প্ল্যান ছাড়া করেছি বলতেছি, তো আমার এখানে বিভিন্নবার মডিফিকেশন করা লাগছে। আমি একবার একরকম করে করছি, দেখি যে এতে হচ্ছে না, তখন এটাকে চেঞ্জ করে আবার করছি। এভাবে আস্তে আস্তে করতে করতে আমার খাবারটা এরকম হয়ে গেছে আর কি। দারুণ, এক কথায় দারুণ, মাশাআল্লাহ। প্রতিটা ছাগল দেখতে সুস্থ, সুন্দর, এবং ব্রিডগুলো আপনি বাছাই করেছেন তার? প্রথম দিকে আসলে ব্রিডগুলো বাছাই করছি এভাবে যে ছাগলগুলো আপনার হচ্ছে যে একটু বড় হবে, সুন্দর হবে, দেখতে সুন্দর লাগবে, এরকম ছাগলগুলোই আমি বাছাই করেছি। এই ছাগলগুলো আমি যখন কিনছি তখন আসলে এরকম ছাগল ছিল না। এই ছাগলগুলোকে তৈরি করার ক্ষেত্রে প্রথম দিকে ছাগল অনেক অসুস্থ হয়েছে, যেহেতু আমার এক্সপিরিয়েন্স ছিল না। তো সেখান থেকে আমি একটা পর্যায়ে গিয়ে ছাগলের যখন যা লাগছে আমি তাই করছি। 2 টাকা আমার বেশি খরচ হোক, আমার কথা হচ্ছে যে আমার প্রোডাক্টটা সুন্দর কিভাবে করা যায় সেটা আমার কাছে টপ প্রায়োরিটি। যদি আমি একটা ছোট ফ্লগও আমি তৈরি করা শিখে ফেলতে পারি, তাহলে পরে আমি এখান থেকে একটা বড় ফ্লগ করা, তখন আমি কস্ট ইফেক্টিভ কীভাবে করা যায় সেটা আমি করতে পারবো। যেমন আমি একসময় খাবার দিয়েছি, যে খাবার পুরোটা আমি হচ্ছে যে সারাদিন খাবার দিয়ে রাখছি, দানা খাবার, ফিড খাওয়াতাম তখন। তো ছাগলগুলো আমি আসলে এটা করছি কেন, যে আমার ওই সময় ধরেন যে আমি ছাগল তৈরি করতে চাইছি। আগে তৈরি করতে চাওয়ার যখন আমি জিনিসটা লার্ন করলাম, আমি যখন বুঝতে পারলাম যে হ্যাঁ তৈরি হবে বা হচ্ছে, তখন আমি হচ্ছে যে এটাকে কস্ট ইফেক্টিভ ওয়েতে আনার জন্য আমি ঘাস চাষ করার চেষ্টা করতেছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ আমার এখানে 30 বিঘা ঘাস আছে। তা আমার এখানে পার ডে প্রায় আমার ছাগল গরু মিলে প্রায় 2.5 টন ঘাস খায় ইচ ডে। তো আপনার হচ্ছে যে আমার এখানে যারা স্মার্ট নেপিয়ার, CO4, তারপরে হচ্ছে যে রেড পাকচং, তারপরে হচ্ছে যে আপনার আমি কিছু জমিতে হচ্ছে যে জাম্বু ঘাস রাখছি। কারণ হচ্ছে যে শীতকালে ঘাসের প্রোডাকশনটা একটু নর্মালি কমে যাওয়ার কারণে ওই সময়টা যেন শর্টফল না হয়, এই জন্য আমি ওই সময়টাই হচ্ছে যে আমি ওই জায়গাটাতে উষ ঘাস ছাড়ি, উষ ঘাস মানে চাষ করি। তো উষ ঘাসটা করলে উষ ঘাসটাও নরম ঘাস এবং শীতকালে প্রচুর হয়, তো ওই সময়টাও আমার ঘাসের শর্ট পড়ে না। আচ্ছা, আমরা একটু বাইরে তো যেতে পারি? হ্যাঁ, শিওর।
শুরুতেই আমি প্রশ্ন করলাম ভাইয়াকে যে প্ল্যান ছাড়া এত সুন্দর খামার কিভাবে করলেন। প্ল্যান ছাড়া মাসুম ভাই করেছেন, কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলবো প্ল্যান ছাড়া কোনো খামার করা যাবে না। হ্যাঁ, প্ল্যান ছাড়া শুরু করলে মাসুম ভাইয়ের যে এরকম শুরুতেই প্রায় 100-রও বেশি ছাগল মারা গিয়েছে, তো এটা করাই যাবে না। তো বিশ্বাস, ইচ্ছা, এসব কিছু মিলিয়ে আসলে সাকসেসটা আসে। শুধুমাত্র বিনিয়োগ করলেই যে সাকসেস হবেন এরকম আসলে না। জি আপু, আসলে আমিও আপুর সাথে 100% একমত যে আসলে প্ল্যানিং ছাড়া কোনো কাজ করা উচিত না। আপনারা কেউ প্ল্যানিং ছাড়া কোনো ছাগলের খামার করবেন না। কারণ হচ্ছে যে আমার শুরুর দিকে এটা শখের খামার ছিল, তো আমি আসলে শিখতে চেয়েছি যে আপনার হচ্ছে যে ছাগল কিভাবে পালন করা যায় আর এই ছাগলগুলো হয় কিনা। তো যখন আমি দেখছি যে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ এটা পসিবল, এটা করা সম্ভব এবং তৈরি হচ্ছে, এখন আমার একটা কমপ্লিট প্ল্যান আছে কিন্তু আপু। হ্যাঁ, আমি জানি যে আসলে কতগুলো বাচ্চা আমার হবে, আমি কত মানে ছাগলকে কিভাবে পালন করলে ছাগল সুস্থ থাকবে, ছাগলের পেছনে কত টাকা কস্টিং যাবে, এবং হচ্ছে যে আলটিমেটলি আমি 1 বছর 2 বছর পরে কতগুলো বাচ্চা পাবো, সব কিছু মিলে আমার এখন একটা কমপ্লিট প্ল্যান আছে কিন্তু। এই আর কি, জি, এই বিষয়গুলোই আজকে আমরা দর্শকদেরকে জানাবো। আমি একটু জানতে চাইবো যে শুরুতে যে ধাক্কাটা আপনি খেয়েছিলেন, কেন ছাগলগুলো মারা গিয়েছিল, কি হয়েছিল, আপনি কি বুঝলেন, সেখান থেকে কি শিক্ষা নিলেন? বিশেষ করে ছাগলের খামার করতে হলে বেসিক 3-4টা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। 1 নম্বর হচ্ছে যে আমরা অবশ্যই একটা কমফোর্টেবল জায়গায় থাকলে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। তো ছাগলের জন্য এরকম একটা কমফোর্টেবল জায়গা হতে হবে যেখানে প্রচুর আলো বাতাস থাকবে, এবং আপনাকে সেখানে এই অপশনটাও রাখতে হবে যে ঠান্ডার সময় আপনি যেন এটাকে মানে এয়ারটাইট করে দেওয়া যায়, আবার হচ্ছে গরমের সময় প্রচুর এয়ার ফ্লো থাকে, এই সমস্ত জিনিসগুলো। এবং মাচা থাকবে, ছাগল মাচায় থাকতে পছন্দ করে, মানে মাচায় রাখতেই হবে, কারণ এটা প্রচুর ময়লা করে, এই ময়লাগুলো আপনার চলে যাবে। এবং এদের প্রস্রাব থেকে প্রচুর অ্যামোনিয়া হয়। এই অ্যামোনিয়াটা মোটামুটি ধরেন যে ছাগলের জন্য এই যে ঠান্ডাজনিত যত সমস্যাগুলো, এগুলার মেইন সোর্স হচ্ছে, আমি যেটুকু বুঝতে পারছি, এই গ্যাস থেকে তৈরি হয়। তো আপনাকে ছাগলের খামারটা অ্যাটলিস্ট 3.5 থেকে 4 ফিটের উপরে যদি আপনি নিতে পারেন, এটা খুবই ভালো। ছাগলই সুন্দর, একটা মানে এখানে তাকালেও সুন্দর লাগে, ওখানেও তাকালে সুন্দর লাগে, মানে কোনটা রেখে কোনটা নেবে মানুষ। কিন্তু তারপরেও এর মধ্যে তো আসলে সবই ওই যেই টার্গেট করছেন আপনি, সবই তো হবে না, এর মধ্যে কিছু হবে কিছু হবে না। না, এখানে ধরেন যে একটা সেগমেন্ট আছে। সেগমেন্ট বলতে ধরেন যে আপনার কিছু ছাগল আমার খাসি হয়ে যাবে, আবার কিছু ছাগল হচ্ছে যে ব্রিডার হবে। যে ব্রিডার হবে ওর এক্সট্রা কিছু গুণ থাকতে হবে, থাকলে আমরা তাকে ব্রিডার বানাবো, হ্যাঁ, যেন তার প্রোডাকশনটা খুব ভালো হয়। আবার হচ্ছে যে খাসি করব যাকে, সেক্ষেত্রেও দেখা গেল যে আপনার হচ্ছে যে কিছু গুণ থাকতে হবে, তাহলে সে বড় খাসি হবে। সব ছাগল কিন্তু বড় খাসি হবে না। আচ্ছা, এইটা যে আমাদের কাছে আছে ও সম্পর্কে একটু বলেন, ও কি হবে? ও হচ্ছে পিওর একটা শিরোহী জাতের মা ছাগল। হ্যাঁ, ওর বয়স এখন হচ্ছে যে 2 বছর। ও আমার এখানে 2বার বাচ্চা দিয়েছে, দুটো করে 4টা বাচ্চা অলরেডি দিয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফিউচারে ইনশাআল্লাহ এখন প্রেগন্যান্ট আছে, ওর বাচ্চা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা যেমন গরু দেখলে বুঝতে পারি হ্যাঁ যে এটা ভালো মা, হ্যাঁ, তো ছাগলের কি আসলে কোন জিনিসগুলো দেখলে বোঝা যায় যে না এ ভালো মা হবে? আচ্ছা, ছাগলের ভালো মা হওয়ার জন্য আসলে গ্রোথ একটা বড়, আমার যেহেতু ব্রিড নিয়ে আমি কাজ করছি, গ্রোথ একটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো গ্রোথ এবং হচ্ছে যে বডি স্কোর, আপনার যদি একটা ছাগল 4 থেকে 8 বিয়ান, 10 বিয়ান, 12 বিয়ান পর্যন্ত দিতে পারে, আমি বিষয়টাকে এভাবেই এখন পর্যন্ত বিশ্বাস করি যে আসলে ছাগল ও মৃত্যুর আগ পর্যন্ত সে মা হতে পারবে। হ্যাঁ, মা হতে পারবে, কিন্তু তার বডি স্কোরটা আপনাকে ফুড নিউট্রিশনের মাধ্যমে আপনাকে হচ্ছে যে এটা মেনটেন করে যেতে হবে। আচ্ছা, যেমন বডি স্কোরটা কত থাকতে হয় আসলে? না, বডি স্কোরটা তো আসলে ওভাবে আপনি মাপতে পারবেন না, তাকে সুস্থ রাখতে হবে। তাকে দেখলে আপনি বুঝবেন যে তার গাটা, আপনি এই ছাগলটা দেখেন, এটা একটা খাসি ছাগল, বাট ওর গাটা দেখেন, আর হচ্ছে যে এই ছাগলটা আমার কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, ও ছাগলটার গা দেখেন। তো বাচ্চা দিলে যখন একটা ছাগল মিল্কিং স্টেজে থাকে, তো ডেফিনেটলি ওর স্বাস্থ্য একটু পড়ে যায়। হ্যাঁ, তো ওই সময়টায় তার কিছু সাপ্লিমেন্ট বা এক্সট্রা ফুডের দরকার হয়।
যেমন তাকে আপনি একটু দানা বেশি খাওয়ান, তারপর হচ্ছে যে তাকে মাঝে মাঝে একটু ক্যালসিয়াম দেন, তাকে মাঝে মাঝে একটু জিঙ্ক খাওয়ান, তাহলে পরে হচ্ছে যে ছাগলগুলো হবে কি রিপ্রোডাকশনের জন্য তৈরি হবে এই আর কি। বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা বাচ্চা, এত সুন্দর একটা বাচ্চা। দর্শক, এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবারির বাচ্চা। এখানে এসে মাসুম ভাই আমাদেরকে বারবারির খাসি মাংস খাইয়েছিলেন। সত্যি কথা বলতে মাংসর কোয়ালিটি আমি বলবো যে 1 নাম্বার। আমাদের ভালো লেগেছে খেয়ে। অনেকগুলো জাতের এখানে খাসি রয়েছে। আমরা একটু মাসুম ভাইয়ের কাছ থেকে শুনতে চাইবো যে মাসুম ভাই, আপনার যে টার্গেট, কি মনে হয় যে ওই টার্গেটটা আপনি ফিল আপ করতে পারবেন? একটা খাসি যখন আপনি বড় করেন বা একটা ছাগল যখন বড় করেন, তো ওর 1 বছর বয়সে আসলে ও বাড়ে শুধু, হ্যাঁ, ওর কিন্তু ওয়েট গেইন সেরকম হয় না। কিন্তু 1 বছর পরে গিয়ে ওর যখন দাঁত উঠে দুটো, দাঁত ওঠার পরে গিয়ে ও সাইডে বাড়া শুরু করে। তার এক্সাম্পল আপনি এখানে একটা দেখবেন, এখানে একটা তোতাপুরি এবং শিরোহির একটা ক্রস ছাগল, হ্যাঁ, বাট ওর কালারটা চিন্তা করেন কি সুন্দর, হ্যাঁ, ওকে দেখতে প্রিন্সের মতো লাগে। আমরা একে প্রিন্স বলে ডাকি আর কি। ও দেখেন ওর হাইটটা কি সুন্দর হয়েছে, কালারটা কি ফুটতেছে। ও এখন দেখবেন যে সাইডে বাড়বে। তা আগামী 6 মাসের ভিতরে ওর ওয়েট আই হোপ যে এটা কাছাকাছি 70 কেজি বা 80 কেজি চলে যেতে পারে ইনশাআল্লাহ, চলে যেতে পারে ইনশাআল্লাহ। আচ্ছা, তা আপনি এখানে আরেকটা আছে আমার কাছে, এটা হচ্ছে যে বিটল জাতের খাসি, হ্যাঁ, পিওর একটা বিটল জাতের খাসি। ওর এই মানে ওজন আছে এখন 86 কেজি, হ্যাঁ, ওর বয়স হচ্ছে ওর 4 দাঁত। আমি ওই যে ওখানে বলছিলাম 1 বছর পর্যন্ত তার শুধু বডি বাড়ে, মানে হাইট বাড়ে। আর এখন দেখেন আপনি এখানে পার্থক্যটা বুঝতে পারবেন যে ওর ওয়েটটা এখানে কিন্তু গেইন করছে, তার বডিটা চওড়া হয়েছে এবং হচ্ছে এটা যখন 6 দাঁত হবে এটা আরো বেড়ে যাবে আশা করা যায়। আচ্ছা, ওকে ছেড়ে দিই আমরা, পরেরটা। আচ্ছা, এটা হচ্ছে একটা হরিয়ানা জাতের ছাগল আর কি, হ্যাঁ। তো ওর একটু ক্রস, হরিয়ানা ক্রস কেন? আপনি দেখবেন যে হরিয়ানা ছাগল চেনার বৈশিষ্ট্য হলো 3টি, হ্যাঁ। 1 নম্বর হলো যে ওর কানটা থাকবে এরকম চ্যাপটা, কলাপাতার মতো চ্যাপটা এবং হচ্ছে লম্বা। কিন্তু ওর দেখেন কিন্তু কলাপাতার মতো চ্যাপটাই আছে, বাট ওর শিংটা দেখেন আপনি, শিংটা হরিয়ানার ছাগলের শিংটা হচ্ছে যে ওর যা বয়স ততদিনে ওর আরও প্যাচ নেওয়ার কথা ছিল, কিন্তু ও নেয় নাই। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট থিং যে হরিয়ানা মোস্টলি যে ক্ষেত্রে হয় যেটা হলো যে হরিয়ানার এখান দিয়ে একটা ব্রাউন দাগ থাকে, এই মাথার এখান দিয়ে একটা ব্রাউন দাগ থাকবে, আর হচ্ছে পায়ের অংশটা ব্রাউন হবে, আর হচ্ছে পুরো বডিটা ব্ল্যাক হবে। এটা হচ্ছে হরিয়ানার, হ্যাঁ। বাট এটা হরিয়ানার থেকে বাচ্চাটা হওয়া, কিন্তু হচ্ছে ওর কালারটা একটু, এজন্য এটাকে এটা তো আর আসলে হরিয়ানা হিসেবে ব্রিডার হিসেবে ব্যবহার করা যাবে না। দ্যাটস আমরা একটা খাসি করেছি এবং এটা হচ্ছে যে খুব সুন্দর একটা খাসি হচ্ছে ইনশাল্লাহ। এটা একটা আছে যেটা হলো আপনার যমুনাপাড়ি ব্রিডের ছাগল। যমুনাপাড়ি ব্রিডের ছাগল আপনার শিরোহী, বিটল বা হরিয়ানার মতো হাইট হবে না, এদের পেছনে যে একটা লোম থাকে এই লোমটা খুব বড় হয় এবং সুন্দর লাগে। আমি এটা কেটে দিয়েছিলাম যদিও খাসি, তো ওখানে একটু আনহাইজেনিক ব্যাপার স্যাপার হয়ে যায়। আর এটা দেখেন আপনি, এটা হচ্ছে একটা শিরোহী জাতের ছাগল। কালার দেখেন, ও যখন হেভি ওয়েট নিবে তখন এই কালারগুলো আরো ফুটবে, ঘোড়ার মতো, একদম ঘোড়ার মতো, হ্যাঁ। দেখেন আপনি দেখেন পেছনে এই জায়গাটা একটু দাবা, হ্যাঁ। আপনি যখন এই ছাগলটা আরো ম্যাচিউরড হবে এই জায়গাগুলো আরো চওড়া হয়ে যাবে, তখন এটা হচ্ছে যে আপনার আরো দেখতে সুন্দর লাগবে, হ্যাঁ। ওটা নিয়ে আসো। আমি আপনাকে একটু হরিয়ানা ব্রিড চেনার বৈশিষ্ট্য বলছিলাম, হ্যাঁ। তো এখানেও দেখেন এর শিংটাও কিন্তু এরকম প্যাঁচানো, বাট এর কানটা দেখেন ছড়ানো, হ্যাঁ। এটার আবার আরেকটা ব্যাপার আছে যেটা হলো এটার কিন্তু চোখ দুটো হচ্ছে ক্যাটসাই বলে আর কি, বিটলের মতো চোখ, হ্যাঁ। ব্ল্যাক কালার আর হচ্ছে যে আপনার বিটলের মতো চোখ, কিন্তু ওর কানটা যেহেতু চ্যাপটা না তাই আমি ওকে হরিয়ানা বলতে পারছি না। আরেকটা ব্যাপার হলো যে ওর হচ্ছে শিংটা হয়ে গেছে পেঁচানো। আচ্ছা, একটু বাসু ভাইয়া, ও আমার কোলে ডাকছে এবং ওর ডাকে অন্যরা সাড়া দিচ্ছে। না, ওর মা এটা, হ্যাঁ, ওর মাই সাড়া দিচ্ছে। এই দেখেন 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 দৃশ্যটা একটু দেখাতে চাই, হ্যাঁ, ওর মা ও কোলে ছিল তো ওর সাউন্ড দিতে ও চলে আসছে। আচ্ছা, এবার জি আপনি দেখেন ওর হাইটটা দেখেন, এখন ওর ওয়েটটা বাড়বে, সাইডে চওড়া হবে, তখন ওকে দেখতে কেমন লাগবে, হ্যাঁ। দেখেন আমি আমার সাইডে দেখছেন, আমি এমনি খাটো মানুষ, তারপরও চিন্তা করেন একজন মানুষের কাছাকাছি চলে আসছে। কোন জাতটি আপনার এখানে বেশি ওয়েট গেইন করছে? খাসি ভালো হয় হচ্ছে হরিয়ানা, খাসি ভালো হয় হচ্ছে বিটলের, 1 নম্বর খাসি ভালো হয় হচ্ছে বিটলের।
খাসি ভালো হচ্ছে স্বজাতের, হ্যাঁ খাসি ভালো হয় হচ্ছে শিরোহীর, এগুলো কালারফুল ছাগল, এগুলার খাসি হলে আপনার মন ভরে যাবে দেখলে। এটা তো হয়ে গেল, এটা ছেড়ে দিই, পরেরটা নিয়ে আসি আমরা। হ্যাঁ এটা একটা হচ্ছে পিওর ব্রিডের হচ্ছে বিটল ছাগল। আচ্ছা বয়সটা, আমি বয়সটা এর বয়স হচ্ছে 13 মাস। ওর চামড়াটা দেখেন কি পরিমাণ লুজ, আরো ওজন বাড়বে, দেখেন আরো ওজন বাড়বে। ও কেবল হাইটটা নিয়েছে, হ্যাঁ আপনি ও বাড়বে মানে ও বাড়লে একটা বিশাল ছাগল হবে। এটার কালারটা একটু এক্সক্লুসিভ, হ্যাঁ এজন্য আমি এটাকে খুব মানে ও যদি সেরকম আল্লাহ দিলে গ্রোথটা নেয় তাহলে পরে ইনশাল্লাহ খুব ভালো মানের একটা খাসি হবে। এটা একটা শিরোহী জাতের ছাগল, হ্যাঁ শিরোহী তো মানে লাল ব্রাউন এরকম হয়, এই কালারটাও হয়। ওর বয়সে আপনার হচ্ছে 11 মাস মতো। তো এটা হচ্ছে যে এখন তার ওজনটা বাড়বে, মানে আমি আপনাকে বারবারই বলছি যে আসলে খাসি প্রথম বছরে তাদের ওয়েট বাড়ে না তেমন একটা, তারা হচ্ছে হাইটে বাড়ে। আপনি হচ্ছে এরপরে যখন দাঁত হয় ও যত ম্যাচিউর হতে থাকবে তখন তার ওজন বাড়া শুরু হয়। আচ্ছা আমি বারবারই এই কথাটা বলছি হচ্ছে যে আমরা পিওর ব্লাডটা যদি ঠিকঠাক রাখতে পারি তাহলে এই বয়সে আমরা প্রায় সবগুলো ছাগলের 1 বছর 13 মাস 14 মাস এর মধ্যে কি সাইজ কি ওজন হলো সেটা আমরা দেখালাম। আর এরপর আপনি তো বলছেন এই যে দাঁত উঠে গেলে এরা আরো ওজন বাড়তে থাকবে, তো এই ধারণাটাই দিচ্ছি যে পিওর ব্লাড যদি ঠিক থাকে এইরকম হবে এবং মোটামুটি দাঁত ওঠার পরে গিয়ে এরা ভালো একটা ওজনের খাসি হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এটা আমাদের একটা নতুন শেড। এই শেডে কতগুলো ছাগলের জন্য করা হয়েছে? এটা আপাতত 200 ছাগল থাকতে পারবে আর কি এখানে। আচ্ছা 200 ছাগল। এই পাশে তো দুম্বা দেখতে পাচ্ছি। হ্যাঁ এখানে দুম্বা আছে, আমার দুম্বা আছে আর হচ্ছে অল্প 3-4টা গারল আছে আর কি। আর এখানে চেম্বার করা হয়েছে এবং চেম্বার করার বিশেষ কারণ রয়েছে। হ্যাঁ চেম্বার করার বিশেষ কারণটা হলো কি মানে এক এক ছাগল এক এক রকম বলতে আর কি। আমি বোঝাচ্ছি যে আমার সিনিয়র খাসি আছে, জুনিয়র খাসি আছে, তারপরে হচ্ছে যে নিউ অ্যাডাল্টগুলো আছে, তারপরে বারবারিগুলো একটু আলাদা করে রাখছি। হ্যাঁ এই জন্য আর কি আলাদা আলাদা চেম্বার করে রাখা। এখানে যেমন আমার হচ্ছে বড় খাসিগুলো যাদের বয়স হচ্ছে 1 বছর থেকে 14 মাস 16 মাস পর্যন্ত এরকম আছে। আর এগুলো হচ্ছে যে আপনার ওর পরের ব্যাচ যাদের বয়স 8 মাস 10 মাস 7 মাস এরকম বয়সের খাসি, অল্প কটা মানে জেনুইন ব্রিডের পাঠাও আছে। হ্যাঁ আর এখানে আছে হলো আমার নতুন খাসি করানো যেগুলো আর কি, নতুন খাসি করানো মানে 2-3 মাস বয়সের যে আমরা খাসিগুলো করি সেগুলো আছে এখানে। আর এই জায়গাটাতে আছে হলো আমার হচ্ছে যে নতুন মানে ফিউচার আর কি আমার খামারে, যে এগুলা ডো হবে আমার, এগুলো অলমোস্ট রেডি। 11 মাস 12 মাস করে বয়স হয়েছে। এগুলোকে আমরা এখন ওই যে আমাদের মাদার শেড আছে ওখানে ইন্ডিভিজুয়াল চেম্বারে ব্রিড অনুসারে দিয়ে দিব, দিয়ে ওখানে কি আমরা ব্রিড করাবো। আর ওরা রেডি, আমরা হচ্ছে যে উইদিন 1 উইকের ভিতরে আমরা এটা চেঞ্জ করে ফেলবো। আচ্ছা এখানে আমরা যা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার এখানে প্রোডাকশন? হ্যাঁ এখানে 100% ছাগল এবং হচ্ছে যে অল্প কয়েকটা দুম্বা আছে যেটা আমার কেনা প্রথম ব্যাচে। আমার 8টা দুম্বা কেনা ছিল, এখন আছে আমার প্রায় 32টা মতো দুম্বা আছে। তো এগুলো সবই আমার হচ্ছে যে এখানকার প্রোডাকশন। এবার একটু শেড নিয়ে কথা বলি। শুরুতেই বলেছিলাম আপনার এখানে একটি আদর্শ শেড রয়েছে, এই শেড নির্মাণ সম্পর্কে শুনি। আচ্ছা আমার তো আগের শেডটা আপনি দেখছেন আপু, তো ওখানে কিছু ড্রব্যাকস আছে, যেমন ওর শেডটা একটু নিচু মানে মাচাটা নিচু, তো ওর নিচটা যখন পরিষ্কার করতে হয় ওখানে ঢোকাটা কষ্ট হয়ে যায়। তো আপনার হচ্ছে এটা হচ্ছে আইডিয়াল হাইটে আছে, যেটা হলো আপনার 3.5 ফিট। এটা এখানে ইজিলি একজন মানুষ কমফোর্টেবলি ঢুকে পরিষ্কার করতে পারে, খুব সহজে পরিষ্কার করা যায়। 2 নম্বর বিষয় হলো এটা হচ্ছে যে এই চালাটাও একটু হাইট বেশি, যার ফলে হচ্ছে যে এখানে টেম্পারেচার কম রাখে। আর আমার ওই শেডটাতে আপনার হচ্ছে ইনসুলেশন দেওয়া নাই, আর এটাতে আমরা ইনসুলেশন দিচ্ছি। দেখেন আপনি আমার ওই শেডে কিন্তু অনেকগুলো ফ্যান দেখতে পাবেন। হ্যাঁ প্রায় 32টার মতো ফ্যান লাগানো আছে ওখানে, কিন্তু এখানে কোনো ফ্যান নাই। তারপরও আপনি দেখেন নর্মালি আজকে ওয়েদার কিন্তু গরম, কিন্তু আপনি কিন্তু গরম ফিল করতেছেন না। এখানে খুবই কমফোর্টেবল একটা ওয়েদার থাকে এই শেডটাতে। এছাড়া আমি টোটালটা এখানে ওপেন আছে চারিদিকেই, আর হচ্ছে যে আমার এখানে টোটালটা টানা একটা উইন্টিং সিস্টেম করে পর্দা দেয়া আছে। আমার এক জায়গা থেকে ঘুরলে টোটাল পর্দা উঠে যায়, টোটাল পর্দা নেমে যায়। তো এই জন্য আপনি যদি চান এটাকে যে এয়ার প্রুফ করবেন আপনি সেটাও করা যায়, আবার হচ্ছে যে আপনি টোটালটা ওপেন করে দিবেন সেটাও করতে পারেন। তো এটাই হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে একটা
আইডল শেড, আমরা ওইখানে যে সমস্ত প্রবলেমগুলো ফেস করছি এখানে সবই অ্যাড্রেস করার চেষ্টা করা হয়েছে যে ওই ধরনের প্রবলেম যেন এখানে রিপিট না হয়। আরেকটা বিষয় বলি যে আমাদের এই যে আমি পাত্রগুলো দেখতেছেন খাবারের এই যে সিস্টেমটা করছি, তো এই পাত্রগুলো কিন্তু আপনি রেডিমেড কোথাও কিনতে পাবেন না। হ্যাঁ, তো এটা হচ্ছে নিজের মাথা থেকে আইডিয়া করে বের করে এটা বানায় নেওয়া। আপনি দেখেন এখন ঘাসগুলো খাচ্ছে কি চমৎকারভাবে। আপনি বাইরে যারা খাবারের পাত্র দেয় অনেক দেখা যায়, তো সেখানে দেখবেন যে ছাগল উঠে যাচ্ছে, নষ্ট করতেছে, বাট আমার এখানে সেই সুযোগ নাই। আমাদের এই ফিডটা, আমাদের এখানে একটা ফিড মেশিন আছে। হ্যাঁ, এই ফিডটা আমাদের নিজেদের প্রোডাকশন করা। আপনার হচ্ছে যে আমরা 17টা ইনগ্রেডিয়েন্ট দিয়ে খাবারটা বানাই। তো এই ফিডটা কেন বানাই? দুটো মানে অ্যাডভান্টেজ আছে এখানে। এক নম্বর হচ্ছে যে আমি কোনো ছাগলকে স্পেশালি দিতে চাইলে তাকে আমি আলাদাভাবে দিতে পারলাম, এটার সাথে কোনো কিছু মিক্স করার দরকার হলো না। তার বডিটা একটু উইক আছে, তাকে একটু ডেভেলপ করে নিয়ে আসা দরকার। তাকে আমি একটু সরাসরি ফিড দিলে কয়েকদিন কন্টিনিউ করলে সে ডেভেলপ হয়ে যায়। আরেকটা বিষয় হলো যে ধরেন আমার সকালবেলা রাশ যায়, আপনি সকালবেলা উঠে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, শেড পরিষ্কার করতে হবে, অনেক রাশ যায়। তা আমার রাত্রেবেলা ফিডটা বানিয়ে রাখি, সকালবেলা উঠে এসে সরাসরি পাত্র পরিষ্কার হয়েছে এবার ফিড দিয়ে দিলাম। তা আমার ঘাস কাটতে ঝামেলা হবে, ঘাস নিয়ে যেতে হবে, রেডি করতে হবে, তারপরে জমি থেকে আসার ব্যাপার আছে। তো এই জন্য হচ্ছে যে আমরা এই ফিডটা এভাবে বানিয়ে খাওয়াই। এটা হচ্ছে যে মাদার শেড, আপনার হচ্ছে যে এখানে আমার বাচ্চাগুলো থাকে। হ্যাঁ, আর এগুলো ব্রিড অনুসারে আলাদা করে আপনার হচ্ছে যে ছাগলগুলো রাখা আর কি। যেমন এটা হচ্ছে বিটল ব্রিড, ওটা শিরোহী ব্রিড, ওটা যমুনাপাড়ি ব্রিড, আবার ওখানে হানসা ব্রিড আছে। এগুলো এখান থেকে বাচ্চা দিলে এখান থেকে অল্প কিছুদিন আমরা আলাদা রাখি, ক্যারেটে করে রাখি। তারপরে হচ্ছে যে আবার এগুলোকে আমরা হচ্ছে একটু দুধ খাওয়ানো সিনিয়র হয়ে গেলে দেখবেন যে যখন পাত্রের উপরে ওঠা শুরু করে বা দানা খাওয়া শুরু করে, তখন আমরা হচ্ছে ওই চেম্বারটা পাঠিয়ে দিই। ওই চেম্বারে পাঠিয়ে দিলে ওখানে তারা প্রপারলি দানাটা খেতে পারে। আচ্ছা আচ্ছা ভাইয়া, এই সব মাছ আগে বা পাঠার জন্য কতটুকু করে জায়গা দিয়েছেন? ওরকম আসলে এক্সাক্ট আপনার হচ্ছে সায়েন্টিফিক কোনো ক্যালকুলেশন আছে বলে আমি জানি না। আপনি দেখবেন যে কমফোর্ট পাচ্ছে কিনা, খাবারের পাত্র সাফিসিয়েন্ট আছে কিনা, খেতে ভালো মতো পাচ্ছে কিনা, এটুকু আপনাকে খেয়াল করলেই হবে। এই যে এখানে পানির পাত্র দেওয়া আছে, পানির পাত্রে সবসময় পানি দেওয়া থাকে। আমাদের এখানে বলে দেওয়া আছে, আপনি দেখেন এই পানিটার ভিতরে কোনো ধরনের ময়লা থাকবে না। ইভেন আপনি এই পানিটা যদি আপনি খেতে চান খেতে পারবেন, মানে এই পরিমাণ পরিষ্কার। আমি কনফিডেন্সের সহিত বলতেছি, এজন্যই আমি এই জিনিসটা হাতে নিলাম। পাত্রটা যথেষ্ট ভালোভাবে পরিষ্কার করা হয় এবং হচ্ছে যে ছাগলকে পরিষ্কার প্রচুর পানি খাওয়াতে হবে, এটা একটা ভালো থিওরি। জি জি, একদিনে সবকিছু জানা সম্ভব না, বা এক পর্বে আমি আপনাদের সবকিছু জানাতে পারবো না, তবে যতটুকু আমি পারি ততটুকু কি পয়েন্টগুলো আসলে আমি একটু দর্শকদেরকে জানাতে চাই বা খামারি ভাইদেরকে জানাতে চাই যে আপনি কিভাবে কন্ট্রোল করছেন সবকিছু। খামার করার পূর্ব শর্ত হিসেবে আপনার নিজের খামার, যার খামার তার এখানে ইনভলভমেন্টটা খুব জরুরি। আপনার কাজ তো আপনার এমপ্লয়িরাই করবে, ডেফিনেটলি এমপ্লয়িরাই করবে, বাট আপনাকে ফলো আপটা করতে হবে। আপনি কি চান, আপনি ঠিকমতো হচ্ছে কিনা, আর আপনি জানেন কিনা। ধরেন আপনি একটা জিনিস জানেন না, আপনার এমপ্লয়িকে বললেন যে এটা দিছো, ও আমাকে রিপ্লাই দিল স্যার এটা তো দেওয়া যাবে না, কারণ হচ্ছে ওর টেম্পারেচার আছে। তো আসলে আমি যেটা মনে করি যে যিনি খামারটা করবেন তাকে জানতে বুঝতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার হচ্ছে এই খামারের সাথে আপনার একটা ইনভলভমেন্ট থাকতে হবে। ওর বয়স কত? ওর বয়স হচ্ছে 15 দিন। কি জাত হবে এটা? এটা হচ্ছে বিটল ছাগল। বিটল, হ্যাঁ। আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো তো বাচ্চাই? হ্যাঁ, বাচ্চা। কত মাসের বাচ্চা আছে? এগুলো হচ্ছে আপনার 1 মাস থেকে শুরু করে 3 মাস পর্যন্ত এরকম হবে আর কি, দু একটা এদিক ওদিক হতে পারে। আচ্ছা ভাইয়া, আপনি যেটা আপনার সাথে আমার কথা হয়েছে যে আপনি ছোট বাচ্চা বিক্রি করছেন না, তার একটি কারণও আপনি আমাকে বলেছেন, সেটি দর্শকদের উদ্দেশ্যেই জানাবেন। আচ্ছা আপু, আসলে ধরেন আমার এই বাচ্চাটা, হ্যাঁ আপনি দেখেন ও একটা খুব ভালো ব্রিডের এবং ভালো কোয়ালিটির বাচ্চা, ডেফিনেটলি ওকে দেখলেই বোঝা যায়। আচ্ছা, সেই ক্ষেত্রে এখন এই বাচ্চাটা দুধ খাবে হচ্ছে যে আপ টু 3.5 মান্থ। হ্যাঁ, এখন আপনি যদি 3 মাস পরে আমি ওকে বাচ্চা দিয়ে দিই, তাহলে হবে কি ও দানা খেতে পারবে না। ওকে নিয়ে যাবেন, ও মাকে খুঁজবে, ডেফিনেটলি খুঁজবে। তখন হচ্ছে কি ওর গ্রোথটা হ্যাম্পার হবে, মানে এনভায়রনমেন্ট চেঞ্জ হবে, তখন ওর গ্রোথটা হ্যাম্পার হবে। আর ওর সামান্যতম কোনো ধরনের একটা প্রবলেম যদি হয়, যিনি নিচ্ছেন হয়তো বা অধিকাংশ ক্ষেত্রে উনি র হ্যান্ড হবেন। র হ্যান্ড হলে হবে কি উনি এই বাচ্চাটা টেক কেয়ারটা বুঝবে না।
আমি যেটা 2 বছরে শিখেছি, আমি যখন একটা বড় ফ্লক হ্যান্ডেল করি তো অবশ্যই আমি মনে হয় যে একটু ভালো টেক কেয়ার করতে পারবো। এই জন্য আমি 7-8 মাস বয়সে আগে বাচ্চা সেল করি না। আরেকটা কারণ আছে, এটা হলো একটা সাইড। আরেকটা কারণ আছে, সেটা হলো যে দেখেন, আমি একটা জেনুইন ব্রিডের বাচ্চা বড় হলে কি হবে সেটা আমি মানে আপনাকে আমার ব্রিডার দেখায় বা আমার বড় ছাগল দেখায় আমি কোয়ালিটি দেখাইছি যে কীরকম হতে পারে। তো আপনার এক্ষেত্রে এই বাচ্চাটা যদি আমি এখন 50,000 টাকা চার্জ করি, আপনি যখন নিয়ে যাবেন যে আস্থা এগ্রো দাম বেশি রাখে, হ্যাঁ, হোয়ারাজ এই প্রোডাক্টটা কিন্তু করতে আমার প্রচুর খাটনি গেছে। আমাকে কি পরিমাণ খাটতে হয় আপনার একটা আইডিয়া হয়েছে। হ্যাঁ, তো 50,000 টাকার একটা বাচ্চা যখন আমি নিয়ে যাচ্ছি, যিনি নিয়ে যাচ্ছেন উনি ব্রিড হিসেবে নিয়ে যাচ্ছে, তখন আমার গেট থেকে বের হবে আর বকা দিবে যে আস্থা এগ্রো দাম বেশি রাখে। আর আমি আপনাকে যে আমার অ্যাডাল্ট ছাগলগুলো দেখাইলাম, 8 মাস 10 মাসের ছাগলগুলো দেখালাম, তখন ওর সাইজটা যা থাকে তখন আপনার কাছে ওই প্রশ্নটা আসবে না যে আমি 50,000 টাকার দামটা বেশি রাখতেছি। তো এই জন্য হচ্ছে যে দুইজনের একটা উইন উইন সিচুয়েশন। বাচ্চাটার বা আমি যেহেতু পশুপ্রেমী, আমি চাইবো যে আমার ছাগলটা ভালো থাকুক, যেখানেই যাক আমার কাছ থেকে গিয়ে অন্য জায়গায় যাবে, বাট ছাগলটা তো ভালো থাকবে, তাই না? তো ছাগলটা ভালো থাকবে, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো যে আমি এক্সপেক্টেড প্রাইসটা পেলাম, আর যিনি নিলেন উনার প্রাইসটা দিতে যেন কোনো কষ্ট না হয়, এই বিষয়টা চিন্তা করে আমি হচ্ছে যে 7-8 মাস বয়সের আগে সাধারণত আমি বাচ্চা সেল করি।